ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আর এখন বাজে হচ্ছে 6:30। তো আমরা এখন হচ্ছে বের হয়ে যাচ্ছে হচ্ছে এখন প্রথমে যাব কাপ্তাইতে। এত সকালবেলায় বের হওয়ার কারণ হচ্ছে অনেক দূর, এখান থেকে যেতে হচ্ছে কাপ্তাইতে 2 ঘন্টা লাগবে সেজন্য। এখন কাপ্তাইতে পৌঁছে গেছি। কাপ্তাইতে এসেছি হচ্ছে এখন কাপ্তাইতে কিছুক্ষণ সকালবেলা ব্রেকফাস্ট করবো। আমার লাগতেছে খুব ভালো লাগছে। তুমি বাবা বেড়াতে আসছি, আমার ছেলেটা আসতে পারলো না। আচ্ছা, এরপর আমাদের প্ল্যান কি? আমরা এখন ঘুরে বেড়াবো সব জায়গায়। আচ্ছা, আমরা হচ্ছে এখন রাঙামাটি আছি, এরপরে হচ্ছে আমরা এখন ঘুরতে বের হব, স্পিড বোর্ডে যাব ফার্স্টে। তো ওখানে এটা তো অ্যাকচুয়ালি গাড়িতেও যাবো আরো। গাড়িতেও যাব, কিন্তু এটা অ্যাকচুয়ালি ন্যাচারাল বিউটি। এখানে কোনো স্পেসিফিকভাবে কোনো একটা দেখার কোনো প্লেস বা এরকম কিছু না, জাস্ট ন্যাচারাল বিউটি। তো তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা যে লাঞ্চ করব হচ্ছে পেদা টিংটিংয়ে। ওখানে হচ্ছে ব্যাম্বু চিকেন বলে একটা আইটেম আছে, ওটা ওটা ও এরা বলছে যে অর্ডার দিয়ে যাবে, ওটা হতে নাকি 2-3 ঘন্টা লাগে। হ্যাঁ, এত সময় ঘন্টা। আচ্ছা, ঘন্টাখানেক লাগে। তো ওরা দেখাবে যে একদম ব্যাম্বু থেকে চিকেনটা বের করছে। আসলে একটু